আসসালামু আলাইকুম, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। 24 সালে আমরা প্রবেশ করেছি। তো 24 সালে আমাদের অনারেবল কাস্টমার একটা পিসি বিল করেছেন। তো আমার মনে হলো যেহেতু 24 সালের প্রথম পিসি, সো আপনাদেরকে একটু জানিয়ে দিই যে কি কি কম্পোনেন্ট নিয়েছেন, আপনি কি ধরনের কাজ করবেন, তার জন্য কি কি কম্পোনেন্ট নিতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনার জন্য একটা আইডিয়া হয়ে যেতে পারে। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, তাহলে তো যারা এই ধরনের পিসিগুলো নিতে চান তাদের কাজে লাগবে। তো যাই হোক, আজকে ভাই পিসি নিয়েছেন। ভাই আপনার নামটা একটু বলবেন। আমার নাম মোহাম্মদ আমির হোসেন। আমির হোসেন ভাই, কোথা থেকে এসেছেন? আমি লালমনিরহাট থেকে। লালমনিরহাট থেকে এসেছেন। তো আজকে এই পিসিটা কত টাকা দিয়ে নিলেন? 1,01,000 টাকা দিয়ে। 1,01,000 টাকা তো অনেক টাকা। কি ধরনের কাজ করবেন এটা দিয়ে? তো আমি গ্রাফিক ডিজাইনের উপর কাজ করি। আচ্ছা, মার্কেট প্লেস কাজ করেন? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সবকিছু ভালো তো, মানে আর্নিং ভালো হচ্ছে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যে কারণে নিজের টাকা দিয়ে ইনভেস্ট করলেন আর কি? হ্যাঁ ভাইয়া। মানে ফ্যামিলি থেকে নেওয়া লাগছে কি? না না, আমার নিজের টাকা দিয়ে। আচ্ছা, আজকে তো আপনারা মোটামুটি এসেছেন। তো যাই হোক, আজকে আপনার কি মার্কেট চেক দিয়েছিলেন এটার জন্য? হ্যাঁ, চেক দিয়েছি। না, আমি আসলে দীর্ঘদিন থেকে ভাইয়ার চ্যানেলের ভিডিও দেখি। আচ্ছা তো সেইখান থেকে আমার ভাবলাম যে ওইখানে একটা বিল্ড করব। তো নতুন যেহেতু বছর, তা আজকে আমি আসছি। আর একটা কথা হচ্ছে যে ভাইয়ার ভিডিও দেখার পাশাপাশি আমি ওইখান থেকে আইডিয়া নিয়েছিলাম। তো এর পাশাপাশি আমি এইখানে এসে ভাইয়ের কাছ থেকে আমি অনেক ভালো পরামর্শ পেয়েছি। আর আচ্ছা, আপনাদের কাছে একটা পরামর্শ, আপনারা অনেক ইউটিউবে ভিডিও পাবেন। তো সবার ভিডিও আপনারা দেখবেন, সমস্যা নেই, কিন্তু ভেবে চিন্তে আপনার প্রোডাক্ট কিনবেন। আর এইখানে আসলে অবশ্যই আপনারা ভালো প্রোডাক্ট পাবেন, এটা আমি বিশ্বাস করি। আর ভাইয়া একজন অসাধারণ মানুষ, তো তার ব্যবহার সবকিছু আমার সন্তুষ্ট হবেন আপনারা, আশা করি। একটু বেশি হয়ে গেল আর কি। যাই হোক, হ্যাঁ, মানে এখানে আপনি যে পছন্দের কম্পোনেন্ট গুলো দিয়েছেন, এটা থেকে আপনি পছন্দ করেছেন না আমরা দিয়েছি? এটা ভাইয়া আমাকে অনেক কিছু পরামর্শ দিয়েছে, যে সাজেস্ট করছে, পাশাপাশি আমিও কিছু আপনি idea- মেইনলি ডিসিশন কিন্তু আপনি নিয়েছেন হ্যাঁ, আর কি। হ্যাঁ। যাই হোক, তো যাই হোক, অনেকগুলো টাকা দিয়ে বন্ধুরা আজকের এই পিসিটা হয়েছে 1,00,000 টাকার উপরে বাজেট। তো আসলে 1,00,000 টাকায় কি ধরনের পিসি পাওয়া যায়, এটা এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম, তাতে 1,05,000 টাকা বিভিন্ন ধরনের বাজেটের ছিল। তো যাই হোক, আজকের এই ভিডিওটাও মোটামুটি এক্সক্লুসিভ হবে। তো এই বাজেটে কি কি দিয়েছি এগুলো ব্যাখ্যাতে যাব। তো আশা করি আমির ভাইয়ের এই পিসিটা যেন তার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের অনেকটা টার্নিং পয়েন্ট হয়। উনি মূলত গ্রাফিক্স রিলেটেড কাজ করেন বিভিন্ন মার্কেট প্লেসে। তো এই পিসিটা অবশ্যই তার কাজে আসবে আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি ভিডিওর মেইন আলোচনা। কি কম্পোনেন্ট দিয়েছি সব পছন্দের না? ঠিক আছে, সব হ্যাঁ, পছন্দ সব হয়েছে। ঠিক আছে। মনিটর হিসেবে দিয়েছি HP M22F, বাংলাদেশের একটা জাতীয় মনিটর। কিছু বলার নাই, যারা মানে যে একটু আউটলুক চিন্তা করেন যে ভালো লাগবে, তারা হয়তো এই মনিটরটা নিয়ে নেন। তো এটা থাকছে এই পিসি বিলের সাথে। আর প্রসেসর হিসেবে যদি বলি, তাহলে এটা Ryzen 7 5700X, এই প্রসেসরটা দিয়েছি। 36 MB ক্যাশ মেমোরি। তো এটা হচ্ছে গ্রাফিক্স ছাড়া, অর্থাৎ এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে গেলে গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল করতে হয়। তো যে কারণে আমরা ভাইয়াকে একটা এখানে গ্রাফিক্স কার্ড দিয়েছি, ইন্টেলের ARC750 8GB ভ্যারিয়েন্ট একটা গ্রাফিক্স কার্ড। বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, অর্থাৎ বাংলাদেশ মার্কেটে ইভেন ওয়ার্ল্ডে যথেষ্ট জনপ্রিয়তা তাদের। যারা অল্প বাজেটে ভালো মানের গ্রাফিক্স চান, তারা আপনারা ইন্টেলের এই সিরিজের গ্রাফিক্স কার্ডগুলো পছন্দের তালিকা রাখবেন। তো এটা থাকবে। সেই সাথে আমরা একটা মাদারবোর্ড দিয়েছি এখানে। এটা হচ্ছে গিগাবাইটের একটা অথেন্টিক মাদারবোর্ড, B550M অরাস এলিট। এটাতে 8GB ফিউশন 2.0 আছে। সেই সাথে Gen 4 NVMe এর SSD স্লট আছে, ডিসপ্লে পোর্ট আছে, HDMI পোর্ট আছে, USB 3.2 পোর্ট আছে। ল্যান পোর্টে ভালো পারফরমেন্স পাবেন যদি ল্যান পোর্টে উনি ইন্টারনেট ব্যবহার করেন। অফিসিয়াল অথেন্টিক একটা মাদারবোর্ড, এটা থাকছে এখানে পিসি বিল্ডের সাথে। আচ্ছা, এরপরে আমরা একটা কুলার দিয়েছি এখানে। এই কুলারের বৈশিষ্ট্যটা কি ভাইয়া? এটা ডিজিটাল, ডিজিটাল। মানে এখানে মানে যে একটু লেআউটটা সুন্দর দেখা যায় না? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এটা মডেল হচ্ছে AK400 ডিজিটাল WS মডেলটা। এটার প্রাইসটা হচ্ছে 3,600 টাকার আশেপাশে পাওয়া যায় মার্কেটে। তো এটা থাকছে। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিয়েছি কোরশিয়ারের CV650 ওয়াট। যেহেতু এই গ্রাফিক্স কার্ডটি মোটামুটি 550-600 এই ধরনের পাওয়ার সাপ্লাই রিকমেন্ড করে, তাই আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিয়েছি। যেহেতু এই মাদারবোর্ডটাতে Gen 4 SSD সমর্থন করে, সো আমরা একটা SSD দিয়েছি MP44L। এটা টিমের Gen 4 SSD, 4500 থেকে 5,500 রিডার স্পিড আছে। বাজেটের মধ্যে অবশ্যই পছন্দ তালিকা রাখা যায়। এটা কিনতে চাইলে মোটামুটি 4700-4800 টাকার আশেপাশে খরচ করতে হবে। এরপর একটা আমরা র্যাম দিয়েছি এখানে। পিসির সাথে অলরেডি এটা রানিং আছে, আমি প্যাকেটটা দেখাচ্ছি। এটা হচ্ছে নক্স
অ্যাপাচারের নক্স সিরিজের একটা র্যাম 3200 মেগাহার্টজের, আর এটা হচ্ছে একটা মানে 8 GB র্যাম। বেশ চমৎকার লাগে দেখতে। অ্যাপাচারের কোয়ালিটি নিয়ে মানে কিছু বলার নেই, এটা খুবই ভালো। আচ্ছা, এরপরে একটা কেসিং দিয়েছি এখানে, এটা হচ্ছে টালোস E3 গেম দিয়েছে, টালোস E3। তো আমার মনে হয় যে এই কেসিংটা নিয়েও বেশি কিছু বলার নাই। যারা এই ধরনের কেসিং দিয়ে পিসি বিল্ড করেন তারা জানেন এটা খুব লুক্রেটিভ একটা কেসিং। তো চমৎকার এই পিসি বিলটা হয়েছে, যদি একটু ইনসাইডটার দিকে দেখেন তাহলে বুঝতে পাবেন যে অনেক ভালো মানের পিসি হয়েছে। হ্যাঁ, সেই সাথে এটাতে কালারগুলো পরিবর্তন করা যায়, এটা দিয়ে সম্ভবত হ্যাঁ এই যে এলইডি বাটন আছে, কালারগুলো পরিবর্তন করা যায়। এভারেজে আমার কাছে মনে হয় যে খুব চমৎকার একটা আউটলুক। তো বন্ধুরা, এখানে যেহেতু 1 লাখ টাকার আশেপাশের এই পিসি বিল্ড, আমার মনে হয় এটা অনেক বড় একটা ফিগার। এটা দিয়ে কি কি কাজ করা যাবে ভাই নিজেই বললেন, উনি মূলত গ্রাফিক্স রিলেটেড কাজগুলো করেন, হয়তো সামনে ভিডিও কন্টেন্টগুলো তৈরি করবেন, মোটামুটি রেন্ডারিং পারফরমেন্স অথবা অন্যান্য যে কাজগুলো আছে ভালো পারা যাবে। আর এটা মূলত একটা প্রোডাক্টিভিটির পিসি, কাজ করার জন্য। আপনি যখন গেমিং করবেন সেক্ষেত্রে হয়তো গ্রাফিক্স কার্ডটাতে আরেকটু চেঞ্জ নিয়ে আসতে পারেন, আরেকটু হয়তো আপনি 16 GB ভ্যারিয়েন্টে নিলেন, ইন্টেল ARC 770 অথবা অন্যান্য ব্র্যান্ডেরগুলো, সেক্ষেত্রে বেশ ভালো পারফর্ম করবে। তো যাক, এই পিসিটা আরও কম খরচে বিল্ড করা যেত, সেক্ষেত্রে কিছুটা কম্প্রোমাইজ করতে হতো। যেমন আমাদের এখানে মাদারবোর্ডটাতে অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছে, এখানেও টাকা খরচ কমানো যেত, হয়তো জাস্ট মডেলটা পরিবর্তন করতে হবে। কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বাজেটেই আসতে হবে। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি এই পিসিটা লাখ টাকার পিসি, আশা করি অনেক ভালো হবে। প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে 3 ইয়ার্স করে, আর আশা করি উনি এটা নিশ্চিন্তে পাবেন ইনশাল্লাহ। তো আর কিছু বলবেন সবার উদ্দেশ্যে? তো সবার উদ্দেশ্যে একটাই কথা, আপনারা এখানে আসতে পারেন। আর বিশেষভাবে ধন্যবাদ কম্পিউটার ভিশন ইয়াকে। অসংখ্য ধন্যবাদ আমির ভাই, আমাদের সাথে থাকার জন্য, আমাদের প্রতি আস্থা রেখেছেন। আমাদের প্রতি আস্থা রেখেছেন সারা বাংলাদেশের আরও অনেকেই যারা অনলাইনে অর্ডার করে নিচ্ছেন, সেই সাথে ফিজিক্যালি আমাদের শপে এসেও সংগ্রহ করছেন। সকলে ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা কী ধরনের ভিডিও চান একটু কমেন্ট করে দিবেন, তাহলে সেই ভিডিওগুলো তৈরি করব। 24 সালে অনেকগুলো প্ল্যান আছে, নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সকলে সুস্থতা কামনা করে আজকের এই লাখ টাকার পিসি বিল্ডের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।